এটা 10 কেজি 10 কেজি তিস্তা নদীতে কাঁঠাল দেওয়া হয়েছিল অনেক বড় অংশ জুড়ে। ধীরে ধীরে সেটা কমিয়ে আনা হচ্ছে। প্রচুর আইর মাছ ঢুকেছিল কাঁঠালের মধ্যে। জালটা ঘেরা প্রায় শেষ। পাশেই এখনো কাঁঠাল দেয়া আছে। নদীতে মাছ ধরা আসলে খুবই কষ্টসাধ্য এক কাজ। জালটা দেওয়া প্রায় শেষ, এখন কাঁঠালগুলি পরিষ্কার করা হবে। এই কাঁঠালগুলি দেওয়ার সময় খুবই যত্ন সহকারে দেয়। নিচে কিন্তু প্রচুর কাঁঠাল দেওয়া আছে যাতে মাছগুলা ভিতরে ঢুকে থাকতে পারে। মাঝখানের অংশটাতে কিছু কুচুরি পানা দেওয়া আছে যাতে ছোট মাছগুলি থাকতে পারে। কাঁঠালগুলি পরিষ্কার করা হচ্ছে। এখানে প্রথমে কাঁঠালগুলি পরিষ্কার করা হবে সুন্দর করে, তারপর বড় একটি জাল পানিতে টানা হবে, সেখানেই মূলত বেশিরভাগ মাছ উঠে আসে। জালটা পানিতে ফেলা হচ্ছে গুছিয়ে। যেহেতু জায়গাটা অনেকটা ছোট হয়ে এসেছে সেহেতু এবারে বেশি পরিমাণে মাছ পাওয়া যাবে বলে সবাই ধারণা করছে। জালটা পানিতে ফেলা হলো। ভালো পরিমাণে মাছ পাওয়ার আশা করছেন সবাই। তিন ধরা কম 200, 3 ধরা কম 200, 3 ধরা কম 200, এটা কেমন হিসাব ভাই? 3 ধরা কম 300 এমন করে কি দেন ভাই? মাছ মাছ দেয়া মাছ লাগবে, বাসত দৌড়ে গেল না, মাছ তখন না তলাশি বাসত খড়াং করে উঠবে। এটি হলো আমার পরিচালক বাস। একটি মাছের বুদবুদ দেখা যাচ্ছে, সবাই বেশ আনন্দিত। ডুব দিয়ে মাছটা ধরার চেষ্টা করবে। দেখছেন যে পার থেকে আরো 2 জন চলে আসছে, সবাই বেশ আনন্দিত।
ফাটে গেল নাকি? সবাই ডুব দিয়ে আন্দাজ করার চেষ্টা করছে কি পরিমাণ মাছ, এবং মাছটা ওরা জালের মধ্যে ধরে পেঁচায় দেয় যাতে জাল টানার সময় সহজে মাছটা উঠে আসতে পারে। কোন হয়ে গেল রে? তার একটা মানুষ শুনেছি আমরা। খুব এনাদের দম কিন্তু অনেক লম্বা, পানিতে ডুবে বেশ অনেকক্ষণ থাকতে পারেন এনারা পানির নিচে। ডুব দিয়ে মাছটার অবস্থান এবং মাছটা ধরে জালে পেঁচিয়ে দেওয়ার চেষ্টা করছেন। মাছটার বুদবুদ দেখে মনে হয়েছিল বেশ বড় সাইজের মাছ, যার কারণে সবাই নেমে সেটি ধরার চেষ্টা করছে। জালটি টানা হবে, দেখা যাক সে কাঙ্ক্ষিত মাছটি পাওয়া যায় কিনা। আয়ের মাছ কিন্তু চলে আসছে বড় সাইজের, সবাই বেশ খুশি। কাঁঠাল চলে আসছে, যার ফলে মাছের পরিমাণ কম হবে, কিন্তু বড় একটি মাছ কিন্তু উপরে দেখা যাচ্ছে, বেশ বড়। সবাই মিলে ডুব দিয়ে মাছটি ধরার চেষ্টা করেছিল। মাছটি জালের বেশ উপরের দিকে দেখা যাচ্ছে, খুবই বড় সাইজের একটা মাছ। দেখতে পাচ্ছেন বিশাল সাইজ। মাছ বলে সবাকে নাগিল, মাছ কই নোয়াটা ভাই ছোট নাগিল বড় নাগিল। এ বাবা নোয়াটা দেখো তো ছোট মাছ করছো। মাছ ধরতে হবে, মাছটা এখন খুবই যত্ন সহকারে জালে রাখতে হবে। সবাই বেশ খুশি। কয় কেজি হবে এটা? এটা 10 কেজি। 10 কেজি। এই যে হানা সবাই বেশ খুশি বড় মাছ ধরা পড়াতে। বেশ ভালো পরিমাণে মাছ কিন্তু ধরে এখানে রাখা হয়েছে, সব আইল মাছ। কি মাছ? কি মাছ কদি? আই মাছ না? ধন্যবাদ সকলকে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও।
আলাদা আলাদা করে কিনবো।